দেখুন, নাক ডাকা কখনোই কোনো ভালো বিষয় নয়, এটা একটি রোগী। তো এটাতে সাধারণত 20% লোক ভোগে এশিয়াতে, ইউরোপে 7%, আগে ছিল 4%। কোনো মানুষের যদি রাত্রে 4 ঘন্টার কম ঘুম হয়, তাহলে দেখা যায় যে আমাদের শরীরের যে প্রোটেকশন বা প্রতিরোধ যে ক্ষমতা, সেটা 40%-এর নিচে নেমে আসে। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি কালবেলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্যবেলা। সাথে আছে আমি তৌহিদুল ইসলাম তারেক। দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘুম নিয়ে। ঘুম মানুষের এমন একটি চাহিদা যার মাধ্যমে মানুষ নিজেকে রিচার্জ করে, নিজেকে রিফ্রেশ করে। কিন্তু সম্প্রতি একটি পরিসংখ্যান বলছে বিশ্বের প্রায় 77% মানুষ কোনো না কোনোভাবে ঘুমের কোনো না কোনো সমস্যায় ভুগছে। এই বিষয়টির দিকে লক্ষ্য রেখে আজকে আমরা কথা বলবো ঘুম নিয়ে, এবং আজকের বিষয় হচ্ছে যে নাক ডাকা ও অনিদ্রার সমস্যায় করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু, নাক কান ও গলারোগ বিশেষজ্ঞ, ইএনটি অ্যান্ড হেড নেক সার্জারি বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল। স্যার, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, আপনার আরেকটি পরিচয় আছে যে আপনি অ্যাসোসিয়েশন অফ সার্জনস ফর স্লিপ অ্যাপনিয়ার মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে মূল অনুষ্ঠান শুরুর পূর্বে আপনার সংক্ষিপ্ত একটি জীবন বৃত্তান্ত আমরা দেখে আসব। অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু 1966 সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। 1990 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন তিনি। এরপর 2003 সালে ইএনটি অ্যান্ড হেড নেক সার্জারি বিষয়ে চিকিৎসা বিজ্ঞানের উচ্চতর ডিগ্রি এমএস পাশ করেন। একই বছর বাংলাদেশ কলেজ অব ফিজিশিয়ানস অ্যান্ড সার্জনস থেকে এফসিপিএস প্রথম পর্ব সম্পন্ন করেন। এছাড়া তিনি ইংল্যান্ডের গ্লাসগো থেকে ইএনটি এফআরএস এবং আমেরিকান কলেজ অব সার্জনস থেকে সম্মানসূচক এফএসিএস ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে ইএনটি অ্যান্ড হেড নেক বিভাগে অধ্যাপনা করছেন। স্যার, আমরা জানি যে ঘুমটা আসলে মানুষের একটি দৈনিক মৌলিক চাহিদার মধ্যে পড়ে, যার মাধ্যমে মানুষ রিফ্রেশ হয়, রিচার্জ হয়। এবং আরেকটা বিষয় যেটা আমরা সচরাচর দেখি যে মানুষ ঘুমের মধ্যে নাক ডেকে থাকে বেশিরভাগ সময়, এবং আমরা সেটাকে ধরে থাকি যে সে খুব শান্তির একটি ঘুম দিচ্ছে। একটু যদি বলতেন যে মানুষ নাক ডাকে আসলে কি কারণে, এটি কি কোনো রোগ নাকি এটা আসলেই নির্দেশ করে যে সে খুব একটি ভালো ঘুম দিচ্ছে? দেখুন, নাক ডাকা কখনোই কোনো ভালো বিষয় নয়, এটা একটি রোগী। আর নাক ডেকে সব নাক ডাকাই আসলে রোগ না, এটা খার এবং ক্ষারকের মতো। যেমন সকল খারই ক্ষারক, সকল ক্ষারকই খার নয়, আমরা পড়তাম। তো এখানে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যদি আপনার নাক ডাকাটা স্লিপ অ্যাপনিয়া হইতে হয়, তো স্লিপ অ্যাপনিয়া হলো ডিজিজটার নাম। তো এটাতে সাধারণত 20% লোক ভোগে এশিয়াতে, ইউরোপে 7%, আগে ছিল 4%। তো রিসেন্ট স্টাডিতে এইভাবে চেঞ্জ হয়েছে। তার মানে বাংলাদেশে প্রায় 3.5 কোটি লোক কিন্তু এই ডেঞ্জারাস প্রবলেমের মধ্যে আছে। অ্যাজ এ হোল ওয়ার্ল্ড ওয়াইড 77% পিপল, করোনার আগে ছিল 55%, করোনার পরে 77% পিপল নানা রকম ঘুমের সমস্যায় ভোগে। তো ঘুমের সমস্যা বলতে কিন্তু একরকম সমস্যা না, ঘুমের সমস্যা মেইন দুটো কম্পোনেন্ট। একটি হচ্ছে আপনার ইনসোমনিয়া, অর্থাৎ ঘুম হয় না, ঘুম আসতে দেরি হয় বিছানায় গেলে, অথবা বারবার ঘুম ভেঙে যায় ঘুমের মধ্যে। 2 নম্বর সমস্যা হচ্ছে আপনার এই নাক ডাকা। ইট ইজ এ ডিজিজ ফরম্যাট ইন ডিফারেন্ট ফর্ম। এছাড়াও আছে যেমন স্লিপ ওয়াকিং, সমনম্বুলেন্স যেটাকে বলি আমরা, স্লিপ প্যারালাইসিস অর্থাৎ বোবায় ধরা, নকটার্নাল ইনিউরিসিস, রাতে বিছানায় প্রস্রাব করে, নাইট টেরর, নাইট হরর, দুঃস্বপ্ন দেখে রাতের মধ্যে, এই ঘুমের এইগুলোকে বলা হয় প্যারাসোমনিয়া। সো যত রকম সাইকিয়াট্রিক ডিজিজ আছে, অর্থাৎ যত রকম মানসিক রোগ আছে, প্রতিটাতে তার ঘুমের অসুবিধা হবে। এবং ঘুমের অসুবিধা যখনই হবে মানুষের, যে কোনো সময়, আপনি যদি 8 ঘন্টার কম ঘুমান এবং ঘুমের মধ্যে যদি ব্যাঘাত ঘটে, 3 মাস যদি ঘুমের ব্যাঘাত ঘটে, পরিণামে গিয়ে আপনার কোনো না কোনো মানসিক সমস্যা দেখা দেবে। সেটা অ্যাংজাইটি হোক, অ্যাংজাইটি নিউরোসিস হোক, ডিপ্রেশন হোক, অথবা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হোক। অর্থাৎ দুইটা ইন্টারলিঙ্কড।
বিষয়। স্যার, আমরা নাক ডাকা নিয়ে একটু কথা বলছিলাম, এটা খুব কম সমস্যা দেখা যায়, এটাও একটা ঘুমের সমস্যার ভিতরে পড়ে আপনারা বিশেষজ্ঞদের মতে। একটু যদি বলতেন যে নাক ডাকার পেছনে আসলে কোন বিষয়গুলো, কোন ফ্যাক্টরগুলো বেশি কাজ করে, কেন মানুষ নাক ডাকে? নাক ডাকা একটা গ্রস বিষয়। নাক ডাকার ফলে যে সমস্যাগুলো হয় সেটা একটু আমি বললে আপনি বুঝতে পারবেন যে এটা কেন আমাদের কারেকশন করতে হবে। যেমন নাক ডাকার জন্য কিন্তু মানুষের হাইপার টেনশন হয়, অর্থাৎ উচ্চ রক্তচাপ, আপনার স্ট্রোক, ডায়াবেটিস, ক্যান্সার, দেন বাচ্চা না হওয়া, স্লিপ ডিভোর্স, যেটা 16% এখন আমেরিকাতে প্রথম বছর বিয়ের পরপরই 16% লোকের ঘর ভেঙে যায় নাক ডাকার জন্য। দেন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এয়ারলাইন অ্যাক্সিডেন্ট, এবং আপনি জানেন সেই বিখ্যাত 7 মাইলস এবং ফুকুশিমা যে জাপানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাটমিক সাইটে, সেটাও কিন্তু হয়েছিল এই ইয়ের জন্য, ঘুমের মধ্যে ঘুমায় পড়ছিল মেশিনের উপরে। অর্থাৎ এটা নাক ডাকলে যেটা হয়, নাক ডাকে মানুষ সাধারণত মোটা হয়ে গেলে, ওকে, এছাড়াও জেনেটিক কারণে মানুষ নাক ডাকতে পারে। আর মুখের যে পার্টিকুলার কনফিগারেশন, অ্যানাটমিক্যাল কনফিগারেশন, এই কারণেও এশিয়ানরা বেশি নাক ডাকে ইউরোপিয়ানদের চাইতে। এর বাইরেও বাচ্চারা নাক ডাকে হচ্ছে অ্যাডিনোটনসিলাইটিস, অর্থাৎ নাকের পিছনে একটা টনসিলের মতো হয়, যেটাকে আমরা অ্যাডিনয়েড বলি। বাচ্চারা 99% কেসেই এই অ্যাডিনোটনসিলাইটিসের জন্য। অ্যাজ এ হোল মোটা হয়ে যাওয়া, আপনার সিডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আপনি বসে বসে জীবনযাপন করা, আমরা তো হাজার হাজার বছর বসে বসে জীবনযাপন করি নাই, সেই জিন বহন করে আমরা কিন্তু এখন বসে বসে জীবনযাপন করছি। দেন হচ্ছে মানুষের ডে নাইট বা ডার্ক লাইট সাইকেল, যেটা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে ওয়াটসন ও হোম এই বাতি আবিষ্কারের ফলে। শব্দের ফলে মানুষের ঘুমের ব্যাঘাত হয়। আমরা নাইট শিফটে আমরা ওয়ার্ক করি, ফলে ঘুমের ব্যাঘাত হয়। রাতে আমরা জেগে থাকি, আমাদের ঘুমের। মোবাইল ফোনের জন্য মার্টিন কুপারের সেই মোবাইল ফোন, এটার যে আলো, যেটা বিটা রে এমিট করে, মানে শর্ট ওয়েভ লেন্থ বাট হাই ইন্টেন্সিটি, এটা কিন্তু চোখে গিয়ে আপনার ঘুমের ব্যাঘাত করে, স্ট্রেস হরমোনকে বাড়ায়। সো ঘুম নষ্ট করার জন্য প্রচুর উপাদান এখন আমাদের ডিজিজ অফ মডার্নিটির মধ্যে আছে, সিভিলাইজেশনের মধ্যে আছে। এই জন্য মানুষের ঘুমের সমস্যা হচ্ছে। এবং নাক ডাকা ডেফিনেটলি ইট ইজ এ ডিজিজ ইন মেজরিটি অফ দ্য কেস। সেক্ষেত্রে নাক ঢাকাটাকে আমরা কোন সময় বলবো যে এটা আসলে সিভিয়ার পর্যায়ে চলে গেছে এবং তাকে চিকিৎসা নিতে হবে? দেখুন, নাক ডাকার জন্য কিন্তু ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে মানুষ মারা যায়, মেসিভ হার্ট অ্যাটাক হয়। হ্যাঁ, এবং আপনি দেখবেন যে অনেক লোকেরই মেসিভ হার্ট অ্যাটাক হচ্ছে, উনি বুঝতেও পারছেন না যে ওনার কী হয়েছিল, অর্থাৎ কী কারণে এটা হচ্ছে। এটা ঘুমের সমস্যার কারণে হয়, একদম আনইকুইভোকালি। এর আবার মাইল্ড, মডারেট, সিভিয়ার 3টা গ্রেড আছে। স্লিপ অ্যাপনিয়া বলি আমরা। এখন স্লিপ অ্যাপনিয়া আমরা কখন বলি? যদি ঘন্টায় 5 বারের বেশি আপনার দম বন্ধ হয়, সেটা 10 সেকেন্ডের বেশি ডিউরেশন হইতে হবে। অথবা ঘন্টায় 5 বারের বেশি আপনার 10 সেকেন্ডের জন্য দম বন্ধ হওয়া, অথবা 5 সেকেন্ডের বেশি সময় ধরে দম বন্ধ হওয়া। এখন এর স্কোরটা যদি 5 থেকে 15 হয়, তাহলে আমরা বলি মডারেট। মাইল্ড 15 থেকে 30 হয়, তাহলে আমরা বলি মডারেট। আর 30-এর বেশি হলে সিভিয়ার। বাট ইন অল স্টেজ ইট নিডস ট্রিটমেন্ট। প্রত্যেকটা সময় তার চিকিৎসা লাগবে নাক ডাকা। আরেকটা বিষয়, নাক ডাকার ক্ষেত্রে শোনা যায় যে অনেক সময় নাকে মাংস বৃদ্ধির ফলেও অনেকের নাক ডাকে, এটাও কি স্লিপ অ্যাপনিয়ার মধ্যে পড়ে কিনা? দেখুন, এই নাকে মানে মাংস বৃদ্ধি মানে হচ্ছে টার্বিনেট হাইপারট্রফি, যেটা আপনার সাধারণ লেম্যান ল্যাঙ্গুয়েজে আমরা বলি মাংস বৃদ্ধি, কিন্তু এটা অ্যাকচুয়ালি হলো টার্বিনেট হাইপারট্রফি। টার্বিনেট হাইপারট্রফির জন্য খুব বেশি এটা হয় না, নাক ডাকে না, আসলে ডাকে গলা মানুষের। টাং বেস যদি থিকেন্ড থাকে, যদি অ্যাডিনোটনসিল থাকে, টনসিল যদি বড় থাকে, এবং টাং যদি ফল ব্যাক করে, আপনি যদি মাসেল যদি রিল্যাক্স হয়ে যায় রাত্রে, হ্যাঁ, যেমন সিরেটিভ, এন্টিস্টামিন, ঘুমের ওষুধ, এগুলো নিলে মাসেল রিল্যাক্স হয়। অ্যালকোহল, সারাদিন যদি আপনি কফি খান, চা খান, তাহলে এফেক্ট পড়ে। অথবা আপনি যদি অত্যন্ত দুর্বল থাকেন, সারাদিন যদি আপনি ওভার ওয়ার্ক করেন, ওভার স্ট্রেস পার্সোনালিটি, ওকে। আরেকটা হচ্ছে যে সাস্টেইনড অ্যাংজাইটি স্টেট থাকে মানুষের, কারণ আমরা টেক স্টেট সোসাইটি। সবসময় আপনার খেয়াল থাকে যে সকালে উঠে আমি একটা কাজে যাব, সকালে বিমান ধরবো, সেই সব ক্ষেত্রে আপনার ঘুমের ব্যাঘাত হবে। এটা করে অ্যান্টিসিপেটেড অ্যাংজাইটি স্টেট। ঘুমের ব্যাঘাত বলতে কি সেখানে কি আর কি নাক ডাকার সমস্যাটা হতে পারে? হতে পারে, কিন্তু আপনার ঘুমও কম হবে। ঘুম লাইট হবে, ঘুম বারবার ভেঙে যাবে। ওকে, কারণ আপনার বডিতে তখন স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যাবে। ঘুমটা হচ্ছে স্ট্রেস হরমোন ভার্সাস আমরা যে সারাদিন যে কাজ করি, এর ফলে
এডিপি তৈরি হয়, অ্যাডিনোসিন ফসফেট। স্যার খুব সুন্দর বলছিলেন। সেক্ষেত্রে নাক ডাকার ক্ষেত্রে আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন রোগীকে? আমরা প্রথমে যে চিকিৎসাটা দিই সেটা আগে প্রথমে আইডেন্টিফাই করি যে আসলে তার নাক ডাকাটা কোন গ্রেডের, কি কারণে সে নাক ডাকছে, কারণটা আমরা নির্ধারণ করি। তার নাক, কান, গলা, হ্যাঁ, আপনার ফুসফুস এগুলো ভালো করে চেক করা হয়, হার্ট, হ্যাঁ, যে এই আসলে সমস্যাটা কি কি অলরেডি তৈরি হয়েছে আর তার কি কারণে সমস্যাটা হচ্ছে। ওকে, যদি আমরা দেখি যে তার অ্যানাটমিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ তার টনসিল আছে, তার তালু বড় আছে, তার জিহ্বা মোটা বা হরমোনাল প্রবলেম আছে, অ্যাকর্ডিং টু আমরা সার্জারি অথবা হরমোন কারেকশন করি। আচ্ছা, দুই ধরনের চিকিৎসা হয়ে থাকে। আর যদি আমরা দেখি সে ওবেস, মোটা অনেক, তাইলে সে ওবেসিটিটা কারেকশন করতে হয়। যদি দেখি যে তার লাইফস্টাইলে আনহেলদি লাইফস্টাইল, অলওয়েজ টেক স্ট্রেস লাইফস্টাইল, তার মানে টেকনোলজির প্রভাবটা কমায় দেই যাতে করে স্ট্রেস হরমোনটা কম রিলিজ হয়। আপনি কাট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর বাটন। আমাদের যে ট্রিটমেন্ট সেটা টেইলর্ড হয় অ্যাকর্ডিং টু দ্য নিড অ্যান্ড নেসেসিটি অ্যান্ড ক্লিনিক্যাল কন্ডিশন অফ দ্য পেশেন্ট অ্যান্ড অ্যানাটমিক্যাল কন্ডিশন। আচ্ছা স্যার, সেক্ষেত্রে অনেক সময় সিপ্যাপ, বাইপ্যাপ, মাইক্রো সিপ্যাপ, টাং পেসমেকার, দ্য লটস অফ অ্যাভিনিউজ টু ডু দ্য ট্রিটমেন্ট, বাট ট্রিটমেন্ট ইজ মাস্ট। একজন রোগীর নাক ডাকাটা আসলে মূলত কি কারণে হচ্ছে বা রোগটি আপনারা কিভাবে ডায়াগনোস করেন সেই ব্যাপারে যদি একটু। আমরা একটা পলিসোনোগ্রাফ করি, একদম প্লেন অ্যান্ড সিম্পল টেস্ট। আচ্ছা, আপনার ওভারনাইট আপনি ঘুমাবেন, ওই মেশিনটা খুব ছোট একটা মেশিন, হাতে এবং বুকে কতগুলো সেন্সর লাগায় দেওয়া হয়। এটা দিয়ে আমরা তার দেখি যে অক্সিজেন কতটুকু যাচ্ছে, কতবার দম বন্ধ হচ্ছে, কতটুকু বাতাস যাচ্ছে, তার মাসেলগুলো কি অবস্থা আছে, তার ব্রেনের অবস্থা কি, ইজি করি, চোখের কি অবস্থা থাকে, কাপ মাসেলের কি অবস্থা থাকে, অর্থাৎ তার পুরো বডির একটা হলিস্টিক একটা তার প্যারামিটার ভেরিয়েবল আমরা নিয়ে নেই। সেকেন্ড হচ্ছে তার হরমোনাল ব্যবস্থাগুলো, স্ট্যাটাসটা দেখি। থার্ড হচ্ছে তার অ্যানাটমিক্যাল কিছু এক্সরে করি, এক্সরে পিএনএস, যাতে করে তার নাক মুখের গঠন দেখা যায়, গলার ভিতরে দেখি। অনেক সময় স্লিপিং এন্ডোস্কোপি করি, অর্থাৎ তাকে ঘুমের ওষুধ দিয়ে, অর্থাৎ ঘুমের মতো স্টেটে নিয়ে তাকে এন্ডোস্কোপি করা হয়, যাতে দেখা যায় যে তার ঘুমের সময় কোন জায়গায় তার অবস্ট্রাকশনটা হচ্ছে, বাধাটা পাচ্ছে। দেন উই ডিজাইন দ্য প্রোগ্রাম। আর অনেক সময় ব্লাইন্ডলি অনেকে সিপ্যাপ দিয়ে দেয়, বাইপ্যাপ দিয়ে দেয়, বাট দ্যাট ইজ নট এ গুড ট্রিটমেন্ট অপশন অ্যাট অল। অনেক সময় ওয়েট রিডাকশন, এক্সারসাইজ, রেগুলার স্লিপিং হ্যাবিট, স্লিপ হাইজিন মেনটেন করা, দ্যাট ইজ এনাফ। বায়োফিডব্যাক, মেডিটেশন, ইভেন সিম্পল রেগুলার প্রার্থনা করলে বা নামাজ পড়লে, রেগুলার বাম কায়ত হয়ে শুইলে, এগুলোতে অনেকে নাক ডাকা ঠিক হয়ে যায়। আচ্ছা, আমরা আরো কিছু যদি ঘুমের সমস্যা সম্পর্কে একটু জানতে চাই। আপনি শুরুতে বলেছেন যে অনেকে অনিদ্রার সমস্যায় ভুগছেন, তিনি হয়তো অনেক সময় ঘুমের ওষুধ খাচ্ছেন, নানাভাবে চেষ্টা করছেন ঘুমানোর, কিন্তু পারছেন না। এই অনিদ্রার সমস্যাগুলো মূলত কারা বেশি ভুগছে এই সমস্যাগুলোতে? এর আগে আমি একটু বলে আসি যে বর্তমান যে পৃথিবী, এই পৃথিবীতে নাম্বার 1 প্যান্ডেমিক হচ্ছে আপনার স্লিপ লস, অথবা উই আর স্লিপ ডিপ্রাইভ সোসাইটি। মানুষই একমাত্র প্রাণী যে ডেসপারেটলি তার ঘুমটা নষ্ট করে। আপনি দেখেন প্রকৃতিতে কেউই কিন্তু তার ঘুম নষ্ট করে না, না হাতি, না ঘোড়া, না বিড়াল, নো আদার অ্যানিমাল, নো আদার স্পেসিস, নো আদার ক্রিয়েচার্স। ইভেন যে সামুদ্রিক ছোট অ্যামিবা সেও কিন্তু ঘুমায়, মাছ সেও কিন্তু টাইমলি ঘুমায়। ওকে, একমাত্র মানুষই, ইভেন পরিব্রাজী পাখি যেগুলো, অর্থাৎ মাইগ্রেটিং বার্ডস, তারা উঠতে উঠতে তার এক পাশ ঘুমায়, এক পাশ জেগে থাকে। তখন 10-15 দিন সে মাইগ্রেট করলো। ডলফিন চলতে চলতে ঘুমায়, তিমি মাছ চলতে চলতে ঘুমায়। অর্থাৎ কোনো প্রাণী তার ঘুমকে নষ্ট করে না, একমাত্র মানুষই তার ঘুমকে নষ্ট করে। আচ্ছা আচ্ছা, ওকে, এই কারণেই কি অনিদ্রার সমস্যাগুলো তৈরি হচ্ছে? ডেফিনেটলি, কারণ বর্তমান যুগে অনেক মডার্ন বিষয় আসছে, যেমন লাইট আসছে, আমি প্রথমেই বলেছি মোবাইল ফোন আসছে, দেন আপনার স্ট্রেস বাড়ছে। বর্তমান যুগের মানুষকে আপনার ক্যালিফোর্নিয়া বার্কলি ইউনিভার্সিটির একজন প্রফেসর আছেন, নিউরোবায়োলজি আর নিউরো সাইকেট্রি, হিজ নেম ইজ প্রফেসর মেথু ওয়াকার। উনি বলেছেন যে বর্তমান যুগের মানুষ কোনো মানুষ না, উই আর টেক স্ট্রেসড, ফুড এডিক্ট, বায়োলজিক্যাল রোবট। আপনি আপনার কোনো কাজই ফেলে রাখতে পারছেন না, লাইক এ রোবট, ইউ আর মুভিং বায়োলজিক্যালি অল দ্য টাইম। আচ্ছা আচ্ছা, সো আপনি হচ্ছে কি, যতবার আপনি মুভ করছেন, যতবার আপনি খাবার খাচ্ছেন, ততবার আপনার স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে, ততবার আপনার গ্লুকোজ রিলিজ হচ্ছে, ততবার আপনার ইনসুলিন রিলিজ হচ্ছে, ততবার বডি ইঞ্জিন চালু হচ্ছে, ফিজিওলজিক্যাল ইঞ্জিন চালু হচ্ছে, আপনার
মেটাবলিক ইঞ্জিন চালু হচ্ছে, ব্রেন চালু হচ্ছে, আপনার সব কিছু চালু হচ্ছে, আবার কিছুক্ষণ পর বন্ধ করতেছেন। ফলে হচ্ছে কি, একটা জিনিস যখন বারবার আপনি চালু করবেন এবং বন্ধ করবেন, তাহলে কি হবে? ইট উইল ডাই ডাউন, ইট উইল গিভস অ্যাওয়ে, এটা ছেড়ে দিবে, বার্ন আউট হয়ে যাবে। তো কাজেই আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আমরা আগাচ্ছি, তাতে ঘুম নষ্ট হওয়াটা খুব অস্বাভাবিক কিছু না। এই জায়গার থেকে আপনাকে ব্যাক করতে হবে। এই ব্যাক করার ওয়েটা কি আসলে? ব্যাক করার আপনারা কি ধরনের সমস্যা পাচ্ছেন যে একজন রোগী অনিদ্রায় দিন কাটাচ্ছে? মূলত তারা কোন সমস্যাটার কারণে আপনারা দেখছেন যে আসলে তারা অনিদ্রার বেশি সম্মুখীন হচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে যে এটা করোনার সময় হেলথ অ্যান্ড লাইফ লস, তার মধ্যে প্যানিক ডিসঅর্ডার কাজ করছে। ওকে, আপনার বর্তমানে মানুষের অনেকের ধরেন আপনার ইকোনমিক লস, ইকোনমিক আনসার্টেনিটি, দ্যাট ইজ এ বিগ ফ্যাক্টর। দেন ওয়ার্ক সাইট কনফ্লিক্ট যেটা, সেটা আছে, শিফট ওয়ার্ক আছে। দেন আপনার ওভার স্ট্রেসড পার্সোনালিটি, যেমন ধরেন বাচ্চাদের, আপনি সে কাজ তার ঘুম থেকে ওঠার কথা, তার আপনার 8 ঘন্টা বা 9 ঘন্টা বা 10 ঘন্টা ঘুমানোর কথা একটা বাচ্চার রেগুলার, হ্যাঁ, আপনি তাকে ঘুমাইতে দিচ্ছেন না, সকাল 6টার সময় আপনি জেগে তুলতেছেন তাকে। ওকে, দেন বাচ্চাদের আরও একটা সমস্যা দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে কম্পিউটার এবং আদার গেমসে আসক্ত হয়ে পড়তেছে বাচ্চারা। আপনি তার ওপেন খেলাধুলার কোনো ব্যবস্থা রাখেন নাই, ন্যাচারাল যে অল্টারনেটিভ সেটা আপনি রাখেন নাই, আপনি হাতে একটা মোবাইল দিয়ে দিচ্ছেন। ইট ইজ ভেরি অ্যাডিকটিভ, যে মোবাইলের যে ব্লু লাইট, দ্যাট কজেস অ্যাডিকটিভ ফেনোমেনা, এটাকে আমি বলি ডিজিটাল কোকেইন। কারণ মোবাইল ফোনের যে অ্যাডিকশন, সেটা গবেষণা করে দেখা গেছে ইট ইজ মোর দ্যান দ্য কোকেইন ইটসেলফ। সো এটাকে এখন বলা হয় ডিজিটাল কোকেইন। ইট ইজ কিলিং দ্য সোসাইটি ডে ইন অ্যান্ড ডে আউট, 24 আওয়ার্স এ ডে। সো আপনি আপনার যে অনিদ্রা, এটা আপনি নিজে ডেকে আনতেছেন। ইউ আর অলওয়েজ ভেরি স্ট্রেসফুল লাইফ লিড করতেছি আমরা। নাও ইউ ক্যান আস্ক মি হাউ ইউ ক্যান ব্যালেন্স, ওয়ার্ক লাইফ ব্যালেন্স কীভাবে করবো? সেখানে ব্যালেন্স করতে হবে আপনাকে এইভাবে যে আপনার প্রতিটা মানুষের কর্মঘণ্টা এগুলো নির্ধারিত থাকতে হবে। তাকে গেমস এবং কালচারাল শিডিউলের দিকে নিয়ে যেতে হবে। তাকে তার যে স্ট্রেসফুল জায়গাটা, সেখান থেকে বের করে আনার জন্য তার এই বর্তমান যুগে সবচেয়ে বেশি অ্যাডিকটিভ কাজ করে হচ্ছে ইন্টারনেট, মোবাইল ফোন। এই দুইটা জায়গার থেকে তাকে নির্দিষ্ট সময় তাকে ব্যবহার করতে দিতে হবে। আমরা যেটা করতেছি, 24 আওয়ার্স একটা মানুষের কাছে আমি ইন্টারনেট দিয়ে রাখতেছি। যিনি ইন্টারনেট আবিষ্কার করছেন উনি বলছেন ইট ইজ মোর ডেঞ্জারাস দ্যান এ কালানুশিকাব রাইফেল, হি ইজ স্টিল অ্যালাইভ। কি, যিনি ফেসবুক আবিষ্কার করছেন উনি ফেসবুক নিজে ব্যবহার করেন না। হ্যাঁ, সো কাজেই, এবং রিসেন্টলি আমেরিকাতে একটা প্রোগ্রামে ওই যে সম্ভবত মোবাইল ফোন অথবা আবিষ্কার বলছেন যে আমি যদি জানতাম যে এটা এত ক্ষতি করবে মানুষের, হিউম্যান প্রজাতির, তাহলে এই প্রযুক্তিটা আসছে। এই প্রযুক্তিটা আমাদেরকে নিয়ম মতো করে ব্যবহার করতে হবে, এবং বিশেষ করে বাচ্চাদেরকে এটা ব্যবহার করতে দেওয়া যাবে না, একদম না। এমন কোনো নিয়ম আছে কিনা যে ঘুমের এত ঘন্টা আগে আসলে মোবাইলটা চালানো বন্ধ হয়? 3 ঘন্টা, 3 ঘন্টা আগে থেকে মোবাইল ফোন বন্ধ করে। মোবাইল ফোন না শুধু, অল টেক অ্যান্ড ইনস্ট্রুমেন্টাল এডিকশন। ধরেন অনেকের মোবাইল ফোনের এডিকশন নাই, অনেকের নেটফ্লিক্স দেখার এডিকশন আছে, অনেকের খেলা দেখার এডিকশন আছে, টেলিভিশন এডিকশন আছে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে যে ইনস্ট্রুমেন্টাল এডিকশন, নট অনলি সেল এডিকশন অর ব্লু লাইট এডিকশন। এবং সব ধরনের, ধরেন কম্পিউটার, ল্যাপটপ অ্যান্ড আদার যে ডিভাইসেস, গেমস ডিভাইস, গ্যাডজেট যেগুলো, অল কিন্তু ব্লু লাইট এমিট করে। এই ব্লু লাইটের ক্যারেক্টারিস্টিক হচ্ছে, ব্লু লাইট আপনাদের ব্রেনের যে রিওয়ার্ড সেন্টার, কোকেন, মরফিন, গাঁজা, সিগারেট এগুলো খেলে যেটা হয়, ওয়াইন, আপনার রিওয়ার্ড সেন্টারকে স্টিমুলেট করে। এই ব্লু লাইট একইভাবে কিন্তু আপনার রিওয়ার্ড সেন্টারকে স্টিমুলেট করে। দ্যাটস ওয়াই বাচ্চাদের যেহেতু নিউরাল প্লাস্টিসিটি অর্থাৎ গ্রোয়িং এজ, তারা খুব সহজে এটা অ্যাডিক্টেড হয়ে যায় এটাতে। আরেকটি সমস্যা যেটা আমরা প্রায় সময় দেখি, অভিযোগ শুনে থাকি, যে বোবায় ধরা, যেটা আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে বলে থাকি, এই বিষয়ে আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি? যে ঘুমের 4টা স্টেজ আছে। ঘুম যখন আমাদের প্রথম স্টেজ হয়, তখন কি হয়, আমাদের ব্রেন প্রথমে হয় আপনার আস্তে আস্তে 20 মিনিট সময় লাগে। ইন্ডাকশন ফেজ হচ্ছে 1 থেকে 5 মিনিট। তখন কি হয়, আপনার ব্রেন এবং বডি দুইটাই প্যারালাইসিসে চলে যায়, এক্সেপ্ট রেসপিরেটরি মাসেল, কার্ডিয়াক মাসেল, এই দুইটা মাসেল ছাড়া। আচ্ছা, ওকে। এখানে কি হয়,
আপনার বডি প্যারালাইসিসে চলে গেছে ঘুমের প্রথম স্টেজে ইন্ডাকশনের সময়, কিন্তু ব্রেন যায় নাই। আচ্ছা, তখন আপনি এক ধরনের ইরি অনুভূতি করেন, মনে হয় যেন আপনি ফল থেকে মানে অনেক হাইট থেকে পড়ে গেলেন, বা কেউ আপনাকে চেপে ধরছে, আপনি আর দম নিতে পারছেন না। ইউ ফিল এ ভেরি ইরি অ্যান্ড ভেরি মানে আনক্যানি সেন্সেশন, ঘোস্টলি সেন্সেশন। সেই সময়টাকে আমরা বলি বোবায় ধরা। আচ্ছা, আচ্ছা। ওকে, বাট ইট ইজ কাভার আপ, কিছু সময়ের মধ্যে এটা ঠিক হয়ে যায়। আবার ঘুম থেকে যখন মানুষ জেগে যায় ভোর রাতের দিকে, তখন কি হয়, আপনার বডি জাগে নাই কিন্তু ব্রেন জেগে গেছে। ওকে, আপনি সব বুঝতে পারছেন কিন্তু বডি আপনি নাড়াতে পারছেন না। এই দুইটা স্টেজে বোবায় ধরা হয়। তবে অনেকের এরকম অভিযোগ থাকে যে তিনি যখন একা ঘুমান তখন এই সমস্যাটা তিনি বেশি ফেস করেন, সেক্ষেত্রে আসলে কি ধরনের ব্যাখ্যা থাকে? দেখুন, মানুষের যখন মেন্টাল স্টেট ডিস্টার্ব থাকে তখনই এই জিনিসগুলো বেশি হয়। আচ্ছা, আচ্ছা। ওকে, মানুষ যখন একা থাকে তখন কখনোই মানুষের মেন্টাল স্টেট ভালো থাকে না। থাকে না। যতই মানুষ ক্লেম করুক যে আমি একা একা খুব ভালো আছি, মানুষ সংখ্যবদ্ধ জীব। ফর মিলিয়নস অফ ইয়ার্স আপনি জঙ্গলে কিন্তু একসাথেই থাকছেন। আমি সবসময় বলি মানুষের তিনটা হোম। একটা হলো তার বায়োলজিক্যাল হোম, যেমন আপনি যেখানে জন্মগ্রহণ করছেন কুমিল্লা, আপনার রেসিডেন্স আপনি ঢাকা। আপনার ন্যাচারাল হোম হচ্ছে পানির কাছে, জঙ্গলের কাছে, পাহাড়ের কাছে, নেচারের কাছে। এই জন্য কিন্তু আপনি ছুটি পেলে আপনি পাহাড়ের কাছে ছুটে যান, পানির কাছে ছুটে যান। এবং মানুষ সংঘবদ্ধ হয়ে চলতে ভালোবাসে, এবং এটা তার প্রাগৈতিহাসিক স্বভাব, বায়োজেনেটিক হ্যাবিট। আপনার জিনে এটা আছে, আপনার এটিজিসি পেয়ারিং বা ওয়াটসন ক্রিক মডেলের মধ্যে এটা আছে। এবং আপনি যে জিনটা পাইছেন এটা কিন্তু আপনার কয়েক লক্ষ বছরের পুরনো। আপনি আপনার ফাদার মাদারের কাছ থেকে পাইছেন, সে তার ফাদার মাদারের কাছ থেকে পাইছে। সো সংঘবদ্ধতা হচ্ছে মানুষ। এবং এই জন্য দেখবেন মানুষ যখন ডিপ্রেশনে থাকে বা অ্যাংজাইটিতে থাকে তখন সে একা থাকে। আবার একা বা নিঃসঙ্গ থাকলে তার ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য ফার্স্ট ট্রিটমেন্ট দ্য সাইকোলজিস্ট অর সাইকিয়াট্রিস্ট গিভ টু এ anxious or a people, যে mix with the people, go outside, have some sunlight. Okay, it is a natural thing যে আপনি নিঃসঙ্গতা প্রকৃতি পরিহার করতে চায়। আচ্ছা, আচ্ছা। সেই জন্যই আর কি এই ধরনের সমস্যাগুলো তারা ফেস করে থাকে। জি, কিন্তু আপনি একটা জিনিস বলতে পারেন যে আমরা তো পাহাড়ে বেড়াতে গেলে নিঃসঙ্গ জায়গায় থাকি না। পাহাড়ে বেড়াতে গেলে আমরা আমাদের আপনজনের কাছে ছুটে যাই। কেন? পাহাড়ে বা কোনো এলাকায়, আপনার টুরিস্ট এলাকায় যখন আমরা যাই, আমরা তখন কিন্তু নেচারের কাছে ছুটে যাই, যেখানে আমরা থাকতাম ওইটাই আমাদের আপনজন, ওই নেচার। ওকে, দ্যাটস ওয়াই তখন আমাদের ভালো লাগে ওইটা। জি, অনিদ্রার কারণে অনেকে অনেক সময় ঘুমের ওষুধ খেয়ে থাকেন, এর ক্ষতিকর দিকটি কি আসলে? ইট ইজ হিউজ। রিসেন্টলি একটা ল্যান্সেট অথবা কোনো একটা জার্নালে আমি করলাম, যেটা বেরোয়েছে যে এটাতে ক্যান্সার হয় ঘুমের ওষুধ থেকে। তার আগে বলি ক্যান্সার হোক বা না হোক, দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু। আপনার ঘুমের ওষুধ আসলে কি করতেছে, এইটা আপনাকে ডে বাই ডে, মিনিট বাই মিনিট আপনার ব্রেনকে ড্যামেজ করে ফেলতেছে। আপনাকে জোর করে আপনাকে, এটাকে বলে হিপনো স্লিপ। এটা কিন্তু কোনো স্লিপ না। স্লিপের যে এই জন্য দেখবেন যে ঘুমের ওষুধ খেয়ে যখন পরদিন সকালে আপনি ওঠেন তখন কি আপনার মনে হয় যে আপনি খুব ভালো একটা পাইছেন? বিষয়টা মোটেও তা না। আর অনেকে অনেক সময় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে গাঁজা, হাশিশ, মারিজুয়ানা বা ওয়াইন খেয়ে ঘুমানোর চেষ্টা করে, এটাকে বলে নার্কো স্লিপ। এই দুইটাই খুব ডেঞ্জারাস স্লিপ, কারণ দুইটাতে কোনোটাতেই ঘুম হয় না। আসলে আপনাকে জোর করে আপনার ব্রেনকে এক ধরনের সাপ্রেশনে রাখা হয়। ফলে আপনার ঘুমের ফলে আপনি যে নতুন এনার্জি পাবেন, নতুন জীবন পাবেন, আপনার ওয়েস্ট প্রোডাক্ট চলে যাবে ব্রেনের, মেটাবলিক লাইফ, আপনার ইমিউনিটি ডেভেলপ করবে, কগনিজেন্স ডেভেলপ করবে, রিজনিং পাওয়ার ডেভেলপ করবে, মেমোরি ডেভেলপ করে, কোনো শর্তই পূরণ করে না। ফলে এই দুইটাই ডিপ্লোরেবল। এবং ঘুমের সাথে আরেকটা সমস্যা হচ্ছে এডিকশন, এইসব সাবস্ট্যান্সের এডিকশন। দেন মেমোরি লস, দে কিল ইউর মেমোরি সেলস। সো never ever we should try to give any patient until and unless otherwise 100% needed. যেমন কিছু সাইকিয়াট্রিক পেশেন্টদের ঘুমের ওষুধ দেওয়ার দরকার হয়, কারণ তা নাহলে তাদের প্রবলেমটা আরও বাড়ে। এরকম কিন্তু সাধারণভাবে যেভাবে আমরা মুড়ি মুরগির মতো ওভার দ্য কাউন্টার ড্রাগ হিসেবে আমরা এই ঘুমের ওষুধ খাই, এটাকে আসলে গভর্নমেন্টের নিষিদ্ধ করে দেওয়া উচিত। গভর্নমেন্ট শুড, এবং গভর্নমেন্টের আরও একটা জিনিস করা উচিত যেটা আমি মনে করি, যে আমাদের প্র্যাকটিস প্রোটোকল যেটা ডাক্তারদের, সেখানে ঘুমের ওষুধ
আপনার এন্টিস্টামিন এবং প্যাথিডিন মরফিন জাতীয় ওষুধ, যেগুলো স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টদের দিলে তাদের স্লিপে তাদের আরও বেশি রেসপিরেটরি সেন্টার ডিপ্রেশন হইতে পারে, ডেথ হইতে পারে, এই ধরনের ওষুধ প্রেসক্রাইব না করা। আচ্ছা। এবং এটা প্রোটোকলের মধ্যে দিয়ে দেওয়া উচিত গভর্নমেন্টের, যে এই ধরনের ওষুধ প্রেসক্রাইব করার আগে ইউ শুড সি যে পেশেন্টের এই ধরনের কোনো সমস্যা আছে কিনা, স্লিপ অ্যাপনিয়া, নাক ডাকা বা ঘুমের কোনো প্রবলেম আছে কিনা। আচ্ছা স্যার, আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। যাওয়ার আগে আরেকটু আপনার কাছে জানতে চাবো যে যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন বা রাতে একদমই ঘুমাতে পাচ্ছেন না, এই রোগটিকে, এটাও এক ধরনের রোগ হিসেবে আপনি উল্লেখ করেছেন। ডেফিনেটলি। আসলে তারা এই জায়গাটা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারে আসলে? দেখুন, ঘুমই জীবন। আসলে আমরা আসছি পৃথিবীতে ঘুমাইতে। ঘুম সবচেয়ে জীবনের প্রয়োজনীয় কাজ। 90 বছরের জীবনে আপনি 33 বছর ঘুমাবেন। একজন ব্যক্তি যদি না ঘুমিয়ে থাকেন তা 11 দিন পর্যন্ত বাঁচতে পারবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে 66 থেকে 78 দিন পর্যন্ত বাঁচতে পারেন। এক রাত না ঘুমাইলে আপনি দেখেন আপনার কেমন লাগে, আর এক রাত আপনি না খেলে আপনার কেমন লাগে, কোনটা বেশি ডেঞ্জারাস আপনার কাছে মনে হয়? ইউ জাস্ট জাজ বাই ইয়োরসেলফ। এখন আপনি ভালো ঘুম আপনি কিভাবে ঘুমাবেন? দ্যাট ইজ এ $1 million কোশ্চেন অল ওভার দ্য ওয়ার্ল্ড। নাম্বার 1 হচ্ছে আপনি পারলে 2 মিল প্রোটোকলে ফিরে যান, সানরাইজ সানসেট মিল, যেটা আগে ছিল পৃথিবীতে। আমরা 2 বেলা খাইতাম, তার আগে আমরা 1 বেলা খাইতাম। 1 বেলা খাইতাম, পশু টশু যা পাই আমরা মেরেটের বা ঘাস পাতা যা খেয়ে আমরা দুপুরে ঘুমিয়ে পড়তাম। এই জন্য কিন্তু দুপুরে খাবার পর ঘুম আসে, রাতে খাবার পর ঘুম আসে না ওইভাবে। এটাকে বলে সিয়েস্তা, দুপুরে যে ঘুমটা আসে। অনেকে বলে ভাত ঘুম, ব্লা ব্লা ব্লা। তো প্রথম শর্ত হচ্ছে আপনি প্রতিদিন একই সময় ঘুমাইতে যাবেন। আপনি 5000 বছর আগে যেভাবে ঘুমাইতেন আপনি সেভাবে ঘুমাবেন। আপনার লাইট থাকবে না, কোনো শব্দ থাকবে না, কোনো আওয়াজ থাকবে না, ওকে? এবং সন্ধ্যার পরপরই খেয়ে ফেলবেন, অর্থাৎ ঘুমের 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে রাতের খাবার খেতে হবে, এবং রাতের খাবার লাইট হবে। আপনি 3 বেলা খান, তাহলে সকালে খাবেন রাজার মতো, দুপুরে খাবেন প্রজার মতো, রাতে খাবেন লাইকে বেগার, অর্থাৎ খুব কম খাবেন। বাম কাতে উঁচু বালিশে শুতে হবে। আপনি ঘুমের 10 মিনিট আগে আপনি কুসুম গরম পানি দিয়ে একটা গোসল দিতে পারেন, কারণ ঘুম যখন আসে তখন মানুষের এই বডি টেম্পারেচার 1 ডিগ্রি কমতে হয়। আচ্ছা। এই জন্য দেখবেন বৃষ্টির দিনে আপনার ঘুম আসে, শীতের দিনে ওই যে আপনার বডি টেম্পারেচার কমে যায়, ডিউ টু অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার ডাউন হয়ে যায় হঠাৎ বৃষ্টি পড়লে বা হঠাৎ শীতটা বেড়ে গেলে। দেন আপনার ডেইলি অন্তত 15 থেকে 20 মিনিট আপনি যদি নামাজ পড়েন, যে যে ধর্মে সেটা ফলো করবে। এখন আপনি বলতে পারেন এটাতে কি হয়, কি সুবিধা হয়? এটা বলে মেন্টাল নেভিগেশন বা মেন্টাল ফোকাসিং। অর্থাৎ আপনি তো ঘুমাইতে গেলেন, ঘুমাইতে যে আপনি দুনিয়ার চিন্তা করেন, স্পিরিট থিঙ্কিং করেন, পরবর্তী দিনের চিন্তা করেন, এগুলো করা যাবে না। অর্থাৎ মেন্টাল ফোকাস একটা জায়গায় নিয়ে আসতে হবে। মেন্টাল ফোকাস একটা জায়গায় নিয়ে আসা কিন্তু একটা অভ্যাস। এই অভ্যাসটা গড়ে ওঠে আমাদের উপযুক্ত ধর্ম পালন বা প্রার্থনা পালন বলেন, যে যেটা বলেন, রিলিজিয়াসলি গড়ে ওঠে। যদি সেটা আপনি না করেন, আপনি মেডিটেশন করতে পারেন, আপনি বায়োফিডব্যাক করতে পারেন, দ্যাট ইজ এ গুড ওয়ে। এবং অনেক সময় আপনি যদি মিউজিক, কিছু কিছু ধরনের ন্যাচারাল মিউজিক আছে, কেন ওই যে আমরা ন্যাচারাল মধ্যে থাকতাম, এই জন্য ন্যাচারাল সাউন্ড আমাদের নেচারে, ঘুম একটা ন্যাচারাল ফেনোমেনা। আমরা ঘুমকে ডিস্টার্ব করি, ঘুমিয়ে হচ্ছে আমাদের প্রায়োরিটি, কিন্তু ঘুমকে আমরা ডিস্টার্ব করে অন্য প্রায়োরিটি নিয়ে আসি। এক্স্যাক্টলি, পড়াশোনা, মোবাইল থেকে শুরু করে না, আপনাকে ওই জায়গাটা আপনাকে চিন্তা করতে হবে। আরেকটা বিষয় স্যার, এটা তো সাধারণ মানুষের ক্ষেত্রে, এবং আরো একটা বিশেষ জিনিস, যেটা হলো বেডরুমকে কখনোই বায়োলজি এবং ঘুম ছাড়া অন্য কোনো কাজে ইউজ করা যাবে না। যখনই আপনি অন্য কোনো কাজে, বেডরুমে বসে টিভি দেখেন, বেডরুমে বসে ল্যাপটপ দেখেন, অথবা আপনি মোবাইল ফোনে কোনো কাজ করেন, তখনই ব্রেন অ্যাসোসিয়েশন হয়ে যায় যে এই বেডরুমটা মনে হয় আমার ঘুমের জায়গা না, এটা আমার মোবাইল খেলার জায়গা, কাজের জায়গা। সো এইটাকে অ্যামালগামেট করা যাবে না। সো এবং ঘুমাইতে যাওয়ার পরে আপনি অনেকের বেডে শুয়ে অন্য কাজ করার অভ্যাস আছে, যেমন মোবাইল দেখা, এটা করা, ওইটা করা। এগুলো না করে আপনি যদি পার্টিকুলার যদি কোনো হ্যাবিট থাকে, যেমন ধরেন আপনি একটা টক শো দেখেন, এটা আপনার রেগুলার হ্যাবিট, ইউ জাস্ট সি সামটাইম অ্যান্ড দেন ইউ গো ফর স্লিপ। যে বিষয়গুলো আর কি আপনি বলেন একজন সাধারণ মানুষ তিনি হয়তো মেনটেন করলেন, এমন কোনো অবস্থা কি একজন মানুষের হতে পারে কিনা যে তার ঘুম হচ্ছে না এবং তাকে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত? আছে। আপনি যখনই দেখবেন যে আপনার ঘুম ডিস্টার্ব হচ্ছে, ডেফিনেটলি আপনি একজন উপযুক্ত চিকিৎসকের কাছে যাবেন। সে সাইকিয়াট্রিস্ট হোক, সেটা ইএনটি স্পেশালিস্ট হোক, ঘুম বিশেষজ্ঞ হোক, ওকে, ইউ ক্যান গো টু এনিওয়্যার। এটা কি কোনো মানদণ্ড আছে যে এই সমস্যাটুকু এই পর্যন্ত হলে আপনি একজন চিকিৎসককে দেখাবেন? এটা আসলে মানে যে কোনো কিছুকে প্যারামিটার করা খুবই ডিফিকাল্ট।
আপনি যখনই ফিল করবেন যে আপনি অসুস্থ, তখন আপনি চিকিৎসকের কাছে যাবেন। সমস্যা হচ্ছে যে আমাদের দেশে যে হেলথ সিস্টেম একটা মারাত্মক ত্রুটি আছে। হোয়াট ইজ দ্যাট? আমরা কিন্তু জিপি বেস সোসাইটি না, মেডিকেল সিস্টেম না। অর্থাৎ আমাদের দেশে 1,30,000 যদি জিপি থাকে, আপনাকে প্রথম যেতে হবে জিপির কাছে, জেনারেল ফিজিশিয়ান যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন। আমরা তা করি না, আমরা সবাই যাই প্রফেসর বা আপার লেভেলে। এটা কোনো দরকার নেই। কোনো সমস্যা নেই, আবার ঘুরে গিয়ে আপনাকে ফোকাস রাখতে হবে জিপির উপরে, ন্যাশনাল হেলথ সিস্টেমে, যেটা আমাদের নাই, সরকারিভাবেও নাই। এনিওয়ে, তো জিপিদেরকেও প্রতি বছর আপডেট হইতে হয়। যেমন স্লিপ অ্যাপনিয়া যে একটা প্রবলেম, এটা কিন্তু আমাদের অনেক বিশেষজ্ঞও জানে না। যে কারণে আপনি রিসেন্টলি কিছু অ্যাক্সিডেন্ট দেখেছেন। আই ওয়ান্ট নট টু গো ফর ডিটেলস ইন এ নাইস শো। তো প্রতি বছর প্রত্যেকজন জিপির তাদের কিছু পয়েন্ট অর্জন করতে হয় বাইরে। সেটা কিভাবে? তাকে এই মডার্ন যত সব ডিজিজ আসতেছে, মডার্ন যত ব্যবস্থাপনা আছে, সেগুলোর সাথে মডার্ন মেডিসিন আসতেছে, সেগুলোর সাথে তাকে আপডেট হইতে হয় এবং এই জন্য তার ট্রেন আপ হইতে হয়। কিন্তু আমাদের সাথে সেই সবের বালাই নাই। সো সে যার কাছে মনে করে তার কাছে যাবে এবং সুচিকিৎসাটা তখন পাচ্ছে না। তার ডেফিনেটলি। খুব সুন্দর বলছিলেন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান শেষ করার পূর্বে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে এই বিষয়ে একটু। আমার পরামর্শ একটাই, সেটা হলো ঘুমান এবং ঘুমান। ঘুম আপনার জীবনের 1 নম্বর প্রায়োরিটি, এবং যত ভালো ঘুমাবেন তত আপনার জীবন দীর্ঘ হবে, তত আপনি সুস্থ থাকবেন। ব্লাড প্রেশার, ডায়াবেটিস, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, দেন অনেকের বন্ধ্যাত্ব, এগুলোর থেকে আপনি নিজে রক্ষা হবেন। স্ট্রোক, মানসিক যে অসুখ, সেগুলো থেকে, এবং নিজে ভালো চিন্তা করতে শিখবেন, ভালো স্মরণশক্তির অধিকারী হবেন। ঘুমকে একটি কাজ হিসেবে নেবেন, 1 নম্বর কাজ হিসেবে নেবেন। এবং আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে ঘুম মানে যে ঘুমায় সে মনে অলস বসে থাকে। বিষয়টা তা না। ঘুম হচ্ছে মানুষের জীবনের 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ হচ্ছে ব্যালেন্স খাবার খাওয়া। 3 নম্বর কাজ হচ্ছে ব্যায়াম করা। এটার অভ্যাস করেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। ধন্যবাদ কালবেলাকেও, ধন্যবাদ আপনার অথরিটি এবং আপনাকেও আমাকে ডাকার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কালবেলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্যবেলা। আজ আমরা আলোচনা করেছি ঘুম নিয়ে, ঘুমের নানা দিক নিয়ে এবং ঘুমজনিত নানা সমস্যা নিয়ে। আশা করছি আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের অনেক প্রশ্নের উত্তর আমাদের এই আজকের পর্ব থেকে পেয়েছেন। আমাদের সময় আজকে শেষ। আপনাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।